আজকে সিম্পলি মির তরফ থেকে লাইফস্টাইল নিয়ে একটি বিশেষ কথা বলতে এলাম, সেজন্যই এই ভিডিও করা। আজকাল অনেকেই দীর্ঘমেয়াদী কাশির সমস্যায় ভুগছেন, সেটা আমি দেখতে পাচ্ছি। অল্প কিছুতেই ঠান্ডা লেগে যাচ্ছে বা পরিবেশ দূষণের কারণে আমাদের কিছু সর্দি কাশি জ্বর ইত্যাদি হচ্ছে, এবং তারপরে সেগুলো সেরে গেলেও কাশি কিন্তু থেকে যাচ্ছে। 1 মাস 2 মাসের জন্য ভোগাচ্ছে। রাত্রিবেলা কাশির দমকে ঘুম ভেঙে যাচ্ছে, কুকুকে কাশিতে খুব বিরক্তি উৎপাদন হচ্ছে। এগুলো আমরা চারপাশে আমি দেখতে পাই। তো আমি নিজেও একসময় দীর্ঘকাল কাশি গলার সমস্যায় ভুগেছি। কিভাবে তার থেকে উপকার পেয়েছি সেটাই আজকে সবাইকে জানাতে চাই। আমি এখানে দেখাচ্ছি, দেখুন এটাকে কাড়া বলে, অনেকে কাড়া খেয়েও থাকেন। কিভাবে তৈরি করেন আমি ঠিক জানি না। আমি কিভাবে খেয়ে উপকার পেয়েছি সেটা সবাইকে বলতে চাই। আমি এরকম একটা জাগ নিই, জাগের এতটা মতো আমি জল নিই। জলের মধ্যে মিশিয়ে দিই 4টি উপকরণ, মূল 4টি উপকরণ। একটি হচ্ছে 4টি তেজপাতা নিই, ধুয়ে সামান্য ছিঁড়ে নিই, আর তার সঙ্গে দিয়ে দিই এতটা মতো আদা। এই আদা পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে নিই, আর তার সঙ্গে দিয়ে দিই 4টি লবঙ্গ এবং 4টি গোলমরিচের দানা। এই সবকটি উপকরণ দেওয়ার পরে আমি আরেকটি পঞ্চম উপকরণও দিয়ে থাকি, সেটা হলো কাবাব চিনি। কাবাব চিনিরও কয়েকটি দানা নিয়ে দিই। যদি কাবাব চিনি না থাকে তাহলে কাবাব চিনি না দিলেও হবে, এই 4টি উপকরণ কিন্তু দিতেই হবে। এই সবকটি উপকরণ জলের মধ্যে মিশিয়ে ওটা গ্যাসে বসিয়ে দেবেন। গ্যাসে বসানোর পরে যখন ফুটতে শুরু করবে তারপরে অন্তত 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটবে জিনিসটা। রঙটা আস্তে আস্তে পরিবর্তন হবে এবং জলের রঙটা এই চায়ের মতো হয়ে যাবে, এবং তারপরে নামিয়ে ঠান্ডা হতে দেবেন। এটা বাইরেই রাখতে পারেন, কোনো ফ্রিজে রাখার এতটুকু দরকার নেই, এটা খারাপ হয় না। 5 থেকে 6 দিন খুব ভালোভাবে বাইরে থাকবে, এবং প্রতিদিন এটার থেকে 1 গ্লাস করে নিয়ে খাবেন। এবং যখন খাবেন তখনও কিন্তু গরম করার কোনো দরকার নেই, রুম টেম্পারেচার থাকলেই হবে, ঠিক আছে? এবং এটার সঙ্গে আমি মিশিয়ে নিই 8খানা পাতিলেবুর রস এবং 1 চামচ খাঁটি মধু। যদি সেগুলো মিশিয়ে খেতে চান তাহলে খেতে একটু সুস্বাদু লাগবে, এবং সেগুলো উপকারী জিনিস। আর যদি না নিতে চান তাহলে শুধু 1 কাপ কাড়াও, 1 গ্লাস কাড়াও আপনি খেতে পারেন। সকালে উঠে খালি পেটে খেলে ভালো, না হলে দিনের অন্য সময় খেলেও অসুবিধা নেই। এই তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং কাবাব চিনি এবং হচ্ছে আদা, এগুলো সবই কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এদের আরও বহু গুণ আছে। প্রত্যেকটি জিনিসেরই আরও বহু গুণ আছে, শুনলে অবাক হয়ে যাবেন। সুতরাং এটি আমাদের শরীর মনকে অনেকটা ভালো রাখতে সাহায্য করে, আমাদের রক্তচাপ, ডায়াবেটিস সবই নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, এবং এর একটা অদ্ভুত গুণ হচ্ছে আপনাকে কাশি খুব বেশি কাবু করতে পারবে না। সর্দি কাশি ঠান্ডা লাগা তবুও হতে পারে, কিন্তু খুব দীর্ঘমেয়াদী হবে না, খুব বেশি ভুগবেন না, অল্পতে সেরে উঠবেন। এবার অনেকেই বলেন যে সর্দি কাশি হয়েছে তারপরে তারা কাড়া বানিয়ে খাচ্ছেন, কিন্তু সেরকম উপকার হচ্ছে না। একবার যদি লেগে যায়, শরীর খারাপটা যদি হয়ে যায়, ভাইরাস অলরেডি আপনাকে অ্যাটাক করে ফেলেছে, তখন কিন্তু কাড়া খেয়ে যে খুব বিশেষ লাভ হবে তা নাও হতে পারে, কারণ এটা তো ঠিক মেডিসিন না, এটা প্রিভেন্টিভ। এটার মানে মূল উপযোগিতা হচ্ছে যদি প্রতিদিন খান তাহলে এই সর্দি কাশি ইত্যাদি কম হবে, হলেও তার প্রকোপ কম হবে, কাশিতে খুব বেশি কাবু হবেন না। সুতরাং এটা একটা প্রিভেন্টিভ, বলে না রোগ হবার আগেই সারাও। তো এটা প্রতিদিন নিয়ম করে খাবেন, 1 দিন বাদ গেলে অসুবিধা নেই, কিন্তু প্রতিদিন খাবার চেষ্টা করবেন। হ্যাঁ, এটারও একটা সাইড এফেক্ট আছে, কিন্তু সেটা পজিটিভ সাইড এফেক্ট। কি সাইড এফেক্ট? যে এটা যদি নিয়মিত খান, যদি কারোর কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, আজকাল এটাও খুব একটা বিশাল সমস্যা অনেক মানুষেরই জন্য, তাহলে সেই সমস্যা থেকেও অনেকটা মুক্তি পাবেন। কোষ্ঠকাঠিন্য বা খুব সমস্যা যেটা পেটে ব্যথা ইত্যাদিগুলো অনেকটা কম থাকবে, আপনি অনেক সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন। আশা করি এটাকে সবাই ভালো থাকবেন, উপকার পাবেন, সেই উদ্দেশ্যেই ভিডিও করা। সিম্পলি মি এবং ঋতুপর্ণা আপনাদের আরেকবার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।